গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বাড়ি ফেরার গান বেজে গেছে। আমি আছি আগরতলা ট্রেন স্টেশনে। সকাল 8:30টায় আমার ট্রেন। ফিরতে তো হবেই, যদি না ফিরি তাহলে পরবর্তী সময় আসবো কী করে। ভাই এসেছে আমাকে এগিয়ে দিতে, তো আমি রাতে দিদির বাড়িতে ছিলাম। তো সকালবেলা আমার এত লাগেজগুলোকে নিয়ে আমি কি করে স্টেশন পর্যন্ত আসবো, তো ভাই আমাকে এগিয়ে দিতে এসেছে। এখানে আজকে সেরকম একটা ঠান্ডা নেই, কালকে রাতেও সেরকম একটা ঠান্ডা লাগেনি। ট্রেনটা ছেড়ে দিয়েছে। চেনা জায়গা, চেনা মানুষজনগুলোকে ফেলে আসতে বড়ই কষ্ট হয়, স্বাভাবিক সেটা। যাক, ব্যাগগুলোকে রাখলাম এখানে। বাপরে বাপ, একটু রেস্ট করতে হবে। এই হচ্ছে ট্রেনের কামরা, আর এই হচ্ছে একটু ভিউ দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, একটু ছোলা সেদ্ধ নিয়েছি। এখানে আবার ছোলা সেদ্ধর মধ্যে অনেক কিছু মিক্সড করে দেয়। একটু খেয়ে দিয়ে একটু টান হয়ে একটু শোবো, জায়গাও হয় না। আমার যেহেতু আজকে বৃহস্পতিবার, মা আগের দিন মুড়ি ভেজে দিয়েছে, বললো খাস দুপুরবেলাটায়। আমার এই মোটামুটি এই চত্বরটায়, আমার এই কামরাটায় ত্রিপুরার লোকজনই বেশি বসেছে। ঠিক আছে, ত্রিপুরার লোকজন থাকলেও ভালো, আর কথাবার্তা বলতে পারছি। এখনও কারোর সাথে সেরকম কথাবার্তা বলিনি। এই দেখো, এই দেখো মুড়ির মোয়া ওরা দিয়েছে, ওই নিচের বাচ্চাটা আর ওপরে ওর দাদা। ওরা যাচ্ছে কোথায় একটা, ওরা দিয়েছে, বললো যে দাদা খাও। ডিনারটাও করতে হবে। এখানে এসছে রুটি আর ঘুগনি খেলাম। রুটিগুলো ঠান্ডা, আর ওরা আমাকে চানাচুর দিয়েছে, বললো দাদা রেখে দাও, অনেকগুলো চানাচুর আছে, তুমি খেও। বেশ ভালো ছেলে। ওরা কোথায় একটা যাচ্ছে। এই স্টেশনটা যে কোন স্টেশন ঠিক বুঝতে পারছি না, এটা নামও লেখা নেই। যাই হোক, একটুখানি বাদাম কিনি, কারণ বাদাম ইচ্ছে করছে খেতে। বাদামটা কিনে নিয়ে ঢুকে যাই উপরে। ওপর থেকে নিচে আসলাম, ফোনটাও চার্জ দিতে হবে, তো ফোনটা চার্জ দিয়ে আমি একটু বসে প্রকৃতির হাওয়া খাচ্ছি। একটু চা খেতে ইচ্ছে করলো, তাই চাও নিলাম। 10 টাকা করে চা নিচ্ছে, বেশ ভালো হয়েছে চাটা। আর ট্রেনের মধ্যে কফি টফি ভালো লাগে না, একটু চা খেতেই ইচ্ছে করে, তাই না বলো? সো আর চাটা খাই, আর একটুখানি প্রকৃতির আমেজ নিই। কোন স্টেশন এটা? নামতে ভয় লাগছে, তার জন্য নামছি না। যাই হোক, কোন স্টেশন বুঝতে পারছি না। এখানে দাঁড়ানোর তো কথা নেই। আমি খুব এক্সাইটেড গুয়াহাটি দেখার জন্য। গুয়াহাটি আগের বার আমি ঘুমিয়ে পড়েছিলাম যাওয়ার সময়, তো গুয়াহাটি দেখবো। তো দেখতেই পেলে আমি কি বন্ডিংটা, কি একটা ভালো সময় আমি কাটাচ্ছি। ভালো যাওয়ার ব্যাপার, ফেরার সময়টা খুব মেমোরেবল। এগুলোই স্মৃতি আর কি। আমি জানিও না এটা কোন জায়গা, এখানে কখনো এমনিতে আসবো কিনা জানি না, কিন্তু একটা মেমোরি। ভাল লাগছে, অচেনা একটা অজানা জায়গা, সেখানে ট্রেন থামলো, আমি নামলাম, অন্যরকম লাগছে। অ্যাকচুয়ালি কেসটা হচ্ছে,
ওর প্যান্টের পকেটে একটা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ছিল, সেই ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম এরকম সেই ছিপিটা খুলে গিয়ে পুরো হাতে লেগে গেছে। ওরা ভাবলো যে শেষ হয়ে যাবে, তার জন্য সারা মুখে লাগিয়ে দিয়েছে দু ভাই মিলে। এখানে হাসছে একজন, আর একজন পুরো সারা মুখে লাগিয়ে সাদা হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। এই জায়গাটা আমার খুব প্রিয় একটা জায়গা, কারণ হচ্ছে আসছে গুয়াহাটি। আর গুয়াহাটি আমার কাছে প্রচণ্ড মেমোরেবল একটা জায়গা। গুয়াহাটিতে খুব ছোটোবেলায় এসেছিলাম, আর এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে অনেকগুলো জোনাকি একসাথে ঘুরে বেড়াচ্ছে। একটা অপূর্ব একটা ভিউ, আর এই ভিউগুলোর জন্যই আমি ট্রেনে যেতে পছন্দ করি। ওফ, ইয়েস, গুয়াহাটি ঢুকছে। আসাম একটা এরকম জায়গা না, যেখানে প্রচুর ছোটোবেলার স্মৃতি আছে জড়িয়ে। আমার দাদুর বাড়ি গুয়াহাটিতে, আমার আসাম আমার জেঠুর বাড়ি, দিদির বাড়ি। তো যতবারই এদিক দিয়ে যাই, মনে হয় একবার যদি ঢুকে দেখা করে যেতে পারতাম, ভালো লাগতো বেশ। হয়ে ওঠে না, কিন্তু ভাবছি এই বছর হোক না হোক, পরের বছর যদি একবার জেঠুকে দেখে আসা যায়। আমার সবথেকে বড় জেঠু, কতদিন আর থাকবেনি বা, অসুস্থ মানুষ। যাই হোক, এখানে আমাকে যেটা করতে হবে, ডিনার নিতে হবে। কি নিই? এখানকার যা বিরিয়ানি বা এইসব রাইস জাতীয় খাবার আমার একদম খেতে ইচ্ছে করছে না। চলো দেখি কি নেওয়া যায়। স্যান্ডউইচগুলো দেখে বেশ ভালো লাগছে, খাওয়া যেতেই পারে। যাকে একটা ভেজ স্যান্ডউইচ নিয়ে নিই। তো নিলাম ভেজ স্যান্ডউইচ, একটা চিপস আর ফ্রুটি। এগুলোই খাবো আজকে। যাক, ডিনারটা কমপ্লিট। রাত 11টা মতন বাজে। সবার চোখে এখন ঘুম। গুড নাইট, দেখা হচ্ছে কালকে। সকালে দমদার একটা চায়ের পর ছোলা সেদ্ধ, অ্যাবাউট টু রিচ বেঙ্গল। আর এখন চাঙ্গা আছি, কারণ সকালবেলা সব কিছু কমপ্লিট। বিহার ঝাড়খণ্ডের মেসেজটা ঢুকলো ফোনের মধ্যে যে ওয়েলকাম টু বিহার ঝাড়খণ্ড। তাই নিচে নামলাম। নেমে আমি একজনকে জিজ্ঞেস করলাম, বলছে না না, বিহারের ওপর দিয়ে তো যায় না, জাস্ট বর্ডারের সামনে দিয়ে যায়, তার জন্য মেসেজটা আসে। তো এটা বেঙ্গলের মধ্যেই আছি। ভালো লাগছে বেশ, অনেক জমি, মানে কোথা থেকে কোথায় শেষ থেকে শুরু বুঝতে পারছি না, এত জমি জমা। দুপুর 1:30 বেজে গেছে, আর এখন আমরা নেমেছি মালদা। তো মালদা থেকে যেটা করতে হবে, লাঞ্চ নিতে হবে। কি নেব? সে এখানে বিরিয়ানি এরমভাবে বিক্রি হয় বুঝতে পারি না। সেই আমি ভুলটা করলাম, রুটি, এই ঠান্ডা রুটি আর ঘুগনি না আলুর তরকারি। এই দেখো, এইটা আমি নিলাম, 30 টাকা করে নিল। আর এটা খেতেই তো পারিনি, কারণ এত ঠান্ডা রুটি। তার জন্য ওই আলটিমেট চিপস আর সঙ্গে ফ্রুটি, আর একটা কেক নিয়েছি। কিচ্ছু করার নেই। লাঞ্চটা করতে করতেই দেখলাম পাঁপড় ভাজা এসে ডাকছে, তো ভাবলাম একটু পাঁপড় ভাজা খাই। ভালোই লাগছে বেশ পাঁপড় ভাজাটা খেতে। এইটা কি বলতো, সেই নিউ ফারাক্কা ড্যাম কিছু একটা এরকম পড়ে, এইটাই। কি বড়! আমি তো পুরো ভিডিওটা দিইনি, কারণ হচ্ছে পুরো অনেকটাই সময় নিচ্ছে। বেশ ভালো।
বসে বসে বোর হচ্ছিলাম, তাই একটু পাড়া ঘুরতে বেরিয়েছি। মানে এক কামরা থেকে আরেক কামরা। আমার সঙ্গে একটা আমার মানে ভাইয়ের মতোই ও ছিল, আমার কামরাতেই বসেছে, তো ওর সঙ্গে বেরোলাম, চলো একটু ঘুরে আসি। তো এই কতগুলো কামরা জাস্ট পেরিয়ে আমরা চলে গেছি ঘুরতে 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 ঘুরতে। ভালোই লাগছে বেশ, দেখি কে কীরকমভাবে বসে আছে, কে কী করছে। তারপর চিনে ফিরে আসতে পারলেই হলো, কারণ কামরা তো সব একই রকম দেখতে। আমি মাঝে মধ্যে ভুলে যাই যে কোন কামরা আমি কোথায় আমি বসেছি, ব্যাগ দেখে চিনতে পারি। আস্তে আস্তে কলকাতা থেকে চললাম, বর্ধমান চলে এসেছি। ওহ, বর্ধমান চলে এসেছি মানে তো চলেই এলাম কলকাতায়। চলো নামি, মানে প্রত্যেকটা স্টেশনে যেখানে দাঁড়ায় আমি নেমে যাই, নেমে একটু ঘুরে টুরে কিছু একটা কিনে টিনে নিয়ে চলে আসি। এটাই তো মজা, বলো? এমনিতে তো ঘুরতে পারবো না, একটুখানি স্টেশনে নেমে ঘুরে যাই। হ্যাঁ, এটা হচ্ছে বর্ধমান। দক্ষিণেশ্বর চলে এসেছি, আর ইয়েস, এখন শিয়ালদা। কে নিতে এসছে দেখবে আমাকে? পূজা এসছে আমাকে নিতে। সো ভিডিওটা ভালো লাগলে যেটা করতে হবে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই।